গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ব্রেকফাস্টটা বানাচ্ছে হচ্ছে মিস্টার দেব। ইয়েস, সো আই এম সুপার এক্সাইটেড অ্যাকচুয়ালি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই অমিত কিভাবে ডোসা বানাচ্ছে। তো এখানে বানাচ্ছেন হচ্ছে মিস্টার দেব ডোসা। সো ওয়াও, আমি তো এত ভালো পারি না। নিচে তো পুরো লাগিয়ে দিয়েছো, উল্টাবে কিভাবে? সব হয়ে যাবে। হয়ে যাবে? জাস্ট ওয়েট এন্ড সি। ওয়াও, একদম প্রফেশনাল, পুরো হ্যাঁ হ্যাঁ, ভাবছি এই চাকরি বাকরি ছেড়েই ডোসা বানানো স্টার্ট করবো। এটা কি হচ্ছে চেরি? এটা পাপার তো, তুমি কেন নিয়ে এসছো ওগুলো? কালকে আমি ডোসা বানাতে গিয়ে পুরো একদম তাওয়াতে লেগে গেছে, ওটা আমি কিছুতেই উল্টাতে পারলাম না। পুড়ে যাচ্ছে তো, পুড়ে গেল, তাতেই তোলো। বাহ! তো তোমাদের মধ্যে অনেকেই হয়তো লিভিং উইথ রাহুল চ্যানেলটিকে ফলো করে থাকো। তো আমিও অ্যাকচুয়ালি ওনাদের ব্লগ নিয়মিত দেখি, আমার ভীষণ ভালো লাগে। শ্রীকান্ত দা, রাহুল দা, কাজরি দি, আন্টি, তো সবাইকে মিলিয়ে ওনাদের ব্লগ একদম জমজমাট। তো কেউ যদি তোমরা না দেখে থাকো তো ফলো করতে পারো, ওনাদের ভীষণই ভালো কন্টেন্ট বানায়। আর রিসেন্টলি আন্টি একটি রেসিপি শেয়ার করেছিলেন, দ্যাট ইজ চিকেন চাঙ্গেজি। তো আমার দেখে মানে সেদিন থেকেই খুব খাওয়ার ইচ্ছা ছিল ওটা বানিয়ে, বাট সামহাও কোনো কারণে হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি ডিসাইড করেছি আমি রেসিপিটি বানাবো। তো চলো রেসিপিটি বানাতে যাই। আর তার আগে একটা ছোট্ট একটা কথা বলে রাখি, যেটা রিসেন্টলি রাহুল দা লাইভে এসেছিলেন ইনস্টাগ্রামে। তো আমি সাথে সাথে ওনাকে কমেন্ট করেছিলাম, হাই রাহুল দা, কেমন আছো? তো উনি আমাকে রিপ্লাই করেছিলেন যে উনি ভালো আছেন। তো দ্যাট ইজ নট এ বিগ ম্যাটার, বাট আমার জন্য খুব একটা মানে ভালো লেগেছিল আমার, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটাই কথা বলবো যে রাহুল দা, শ্রীকান্ত দা বা আন্টি, কাজরি দি, তোমরা কেউ যদি আমার ব্লগটা দেখে থাকো তো প্লিজ একটা কমেন্ট করে দিও, ভীষণ ভালো লাগবে আমার। তো ওকে, চলো আর দেরি না করে রান্নাটা করতে যাই। তো এখানে চিকেন চাঙ্গেজি বানানোর জন্য আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটা খানিকক্ষণ রেখে দেব। আমি ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, বিকজ এটা ওনাদের রেসিপি। তো তোমরা যদি কেউ রেসিপিটা জানতে চাও তো তোমরা ওনাদের চ্যানেল ফলো করে দেখে নিও। তো আমি জাস্ট কিভাবে আমি বানাচ্ছি আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এখানে আমাদের চিকেন চাঙ্গেজি এখন রেডি হয়ে গেছে। তো দেখতে তো খুবই সুন্দর হয়েছে, কালারটা জাস্ট মানে টেম্পটেটিং। তোমাদেরকে খেয়ে জানাবো যে এটা কেমন হয়েছে। ভালো হয়েছে চিকেনটা? চিকেন ভালো, টেস্টি? ইজ ইট টেস্টি চেরি? বলো টেস্টি। বাবা খাচ্ছে কিভাবে? পাপা দেখো, একবার হাতের থেকে পড়ে গেছে, সারা জামার মধ্যে লেগে গেছে। সো আজকে লাঞ্চে হচ্ছে বাসন্তী পোলাও আর হচ্ছে চিকেন চাঙ্গেজি। সো এখন অমিত খেয়ে বলবে কেমন হয়েছে। সবসময় অমিতই ফার্স্টে খেয়ে টেস্ট করে বলে। আমার তো অ্যাকচুয়ালি সব জিনিসই ভালো লাগে, বাট অমিত খুব চুজি, ও ভালো না হলে বলে দেবে ভালো হয়নি। কেমন হয়েছে? বাহ, দারুণ হয়েছে। ফ্রাইড রাইসের থেকেও এটা বেশি ভালো লাগছে। আচ্ছা দারুণ হয়েছে। আচ্ছা, অ্যাকচুয়ালি আজকে গোবিন্দভোগ চাল ছিল না, তাই আমি ওই বাসমতি রাইস দিয়ে বানিয়েছি বিরিয়ানি, যেটা ভালো হয়েছে না? আর চিকেনটা দেখো, চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে। চিকেন আচ্ছা, তোমার নতুন রেসিপি। হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে। একটু নতুনত্ব না? হ্যাঁ, আচ্ছা, অ্যাকচুয়ালি ফিল লাগছে এরকম। ইউজুয়ালি আমরা ওই চিকেন কষা খেয়েই অভ্যস্ত। তো ফার্স্ট টাইম এটা দেখে না খুব আমার খেতে ইচ্ছা করছিল, তাই বানালাম আজকে। নতুন নতুন কিছু আরএনডি করা হচ্ছে, নতুন নতুন। হ্যাঁ, ভাল লাগছে ভীষণ খেতে। দুপুরের লাঞ্চটা অসাধারণ হয়েছে।
চিকেন চাঙ্গেজিটাও যেমন ভালো হয়েছে, তেমন বাসন্তী পোলাওটাও খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি এর আগে আমি একবার বাসন্তী পোলাও বানিয়েছিলাম, বাট সেটা খুব একটা ভালো হয়নি, ঝুরঝুরে হয়নি। তো আজকেরটা বেশ ঝুরঝুরে হয়েছে, খুব ভালোই হয়েছে খেতে। আর চিকেন চাঙ্গেজির সঙ্গে বাসন্তী পোলাও পারফেক্ট, জাস্ট মানে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো এত ভালো খাওয়া দাওয়ার পরে একটা ঘুম ভীষণ জরুরি, তো আমি এখন যাচ্ছি ঘুমোতে। তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো ভেবেছিলাম 30 মিনিটসের জন্য ঘুমাবো, বাট 2 ঘন্টার জন্য ঘুমিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন চেরি উঠে গেছে, এখন চেরি দুধ খাবে, তো এখন চেরির জন্য দুধ বানাতে যাব। দেখো সারাক্ষণ হাতের মধ্যে এখনো পড়ে যায় এগুলো, ওর একটু টাইম পাস করার জন্য কিছু চাই, সেই জন্য এরকম না করলে হয় না। ওরকম 3 বছর হয়ে গেছে, হ্যাঁ মানে 3 বছর হতে যাবে, দেখো এখনো যদি এরকম নেশা থাকে। ওর কিছু না কিছু চাই, ওর মানে কোনো কিছু কনসেন্ট্রেশন করতে পারে না, ওর সাথে আর একটা কিছু করতে হবে। হ্যাঁ, দুধ খাওয়ার সময় মানে আমার হাতটা চাই, হাতটা ছড়াবো, দেখবে হাত ছড়াতে দিচ্ছে না, শক্ত করে ধরে আছে। ও দুটোই চাই, দুধও চায় হাতও চায়। নিজে কিছুতেই খাবে না। সো ফাইনালি আমাদের লিফট রেডি হয়ে গেছে। আজকে আমরা ফার্স্ট টাইম যাব লিফটে, মানে নিউ লিফটে ফার্স্ট টাইম যাব। ওয়াও, বেশ সুন্দর। হ্যালো। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে পাশে, আমাদের জাস্ট অ্যাপার্টমেন্টের পাশে একটা ক্যাফে আছে, তো আমরা এখন সেখানে যাচ্ছি। এই একজন ম্যাডাম, যার যেখানে যা দেখবে তাতেই উঠে বসে থাকবে। ওই কার সাইকেল এটা, তুই উঠে গেছিস? নাম সাইকেল থেকে, চল চলো, এটা আমাদের না মামাম, তোমার আছে তো বাড়িতে, চলো। ইউ ওয়ান্ট টু ট্রাই, আই নো, বাট ইউ নাও লেটস গো। চলো চলো। আমরা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরোচ্ছি, ঠিক রোড ক্রস করলে ওখানে শেল পেট্রোল পাম্প, ওখানেই আছে ক্যাফেটা। তো আমরা এখন ওখানে যাচ্ছি, জানি না ওপেন আছে কিনা, আমরা তো যেদিনই বেরোই সেদিনই বন্ধ থাকে। তো লেটস সি, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, রোড ক্রস করতে গিয়ে ভয় পেয়ে গেছে। না না, ওইদিকে তাকিয়ে গেছে, পেছনে একটা বড় লরি গেছে, আচ্ছা। সো হিয়ার ইজ দ্য ক্যাফে, বাট ওখানে কতগুলো কুকুর দাঁড়িয়ে আছে, আমার প্রচন্ড ভয় লাগছে যেতে, জানি না আমি কিভাবে যাব। দুটো মা গো, ব্যাস ম্যাডাম জি এসেই শুরু হয়ে গেছে, চকলেটের দিকে নজর পড়ে গেছে। ওই তো চকলেট ছাড়া কিছু চাই না নাকি? হ্যাঁ, তো আজকে আমরা এখানে ফার্স্ট টাইম আসলাম অ্যাকচুয়ালি, এটা অনেকটাই বড় ক্যাফেটা। সো লেটস সি। সো এখানে আসলাম কোল্ড কফি খেতে বা শেক খেতে, বাট কিছুই নেই, এদের মেশিন ওয়ার্ক করছে না, মেশিন খারাপ হয়ে রয়েছে। সো নাও উই আর ড্রিঙ্কিং দিস। অমিত খাচ্ছে লাসি, অমিত লাসি সাবস্টিটিউট, অমিত খাচ্ছে হচ্ছে লাসি, চেরি খাচ্ছে জেমস, আর আমি খাচ্ছি বাটার মিল্ক। আমরা যখনই বেরোই কিছু না কিছু একটা হয়, কখনো কিছু মিসিং থাকবে, নাহলে বন্ধ থাকবে। তো আজ কোল্ড কফি খাবো ভাবলাম, কোল্ড কফি এখানে ক্লোজ, আর আশেপাশে অ্যাকচুয়ালি কোনো ক্যাফে নেই, আরও অনেক দূরে। এই ম্যাডাম যে একটার পর একটা চকলেট তুলেই চলেছে। ওয়ে তুই কটা নিবি? সো আমরা এখন সেল থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা একটু ওদিকে যাবো, এখানে রেডি টু ইট পরোটা পাওয়া যায়, তো আমরা এখন পরাঠা আনতে যাবো। এখানে সার্ভারের প্রচণ্ড প্রবলেম, অ্যাকচুয়ালি আমি কিছুতেই পেমেন্ট করতে পারছে না, তো পরাঠা আর এখান থেকে নেওয়া হলো না, এখন আমরা বাড়িতে আছি। অ্যাকচুয়ালি এটা একটা মানে উডুপি খুব ফেমাস ব্যাঙ্গালোরে, ওদিকে ক্যাফে বা যে কোনো ব্রাঞ্চ, এখানে ইডলি ডোসা খুব ভালো পাওয়া যায়। তো একদিন সকাল সকাল এখানে চলে আসবো ব্রেকফাস্ট করার জন্য, আর এখানে একটা ব্লগ করবো। কি চাই কি চাই? ম্যাডামজির এখন ফুচকা চাই, ম্যাডামজি ফুচকা খাবে, ওখানে ফুচকা দেখেছে। সেখানে বসে থাক, আমরা চলে গেলাম। সো অলরাইট, আমরা অনেকক্ষণ আগেই অ্যাকচুয়ালি বাড়ি চলে এসেছি। তো চেরি খুব কান্না করছিল বলে আর ব্লগ করতে পারিনি, ততক্ষণে চেরিকে খাইয়ে দিয়েছি, আর অমিতেরও খাওয়া হয়ে গেছে। আর আমার আর চিকেন রুটি খেতে ইচ্ছা করলো না, তা আমি একটু আলু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি। লুক এট দিস হেভেন, মানে এটা হচ্ছে আমার কাছে স্বর্গ পুরো, আলু সিদ্ধ ভাত। আমার যখন কিছু ভালো না লাগে খেতে, আমি আলু সিদ্ধ ভাত দিয়ে খেয়ে নিই। তো আমি এখন আলু সিদ্ধ ভাত খাই, আর আমি আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে, সো প্লিজ ডু শেয়ার, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। প্লিজ সাবস্ক্রাইব করছো না কেন? হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার?
সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। খুব আনন্দ হবে, দেখো ভালো লাগবে। নেক্সট অনেক অনেক মজার ব্লগ আসতে চলেছে, তো প্লিজ আমাদের ব্লগগুলো দেখো আর সাবস্ক্রাইব করো। আর আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন টাটা, বাই।